বোন কি বলছিল যেন কুকার চিকেন না কুকুরের চিকেন না কুকুর সব বলছিল। কুকুর পাইল করে হয়েছে তাই না চিকেন আর কুকুর? হ্যাঁ ও কি বলছিল? কিছু নয়, কুকার চিকেন। কুকারে করে চিকেন করেছি, ওকে আমি এখন বলেছি আমি কুকার চিকেন করেছি। ও সেই থেকে বলেই যাচ্ছে কুকুর চিকেন করেছো, কুকুর চিকেন করেছো। এনে কুকুর চিকেন খেয়ে দেখ। একটুখানি কুকারে করে রান্না করেছি তাই বলছে কুকুর চিকেন করেছো। কুকুর চিকেন কুকুর চিকেন, আমি তাই ভাবছি তখন ধরে। কুকারে করে করেছি বলে নাম দিয়েছি কুকার চিকেন, আর ও শুনেছে কুকুর চিকেন। কি অবস্থা! কি অবস্থা! এনে খেয়ে দেখ কেমন হয়েছে তোদের কুকার চিকেন কুকুর চিকেন। খেয়ে দেখি দুবনে, তুমি নেবে? না খেয়ে দেখো।